নমস্কার, আমার ইউটিউব চ্যানেলে সকলকে স্বাগত জানাই। আমি আজকে একটা হোমমেড চা বা হোমমেড একটা ড্রিঙ্ক তৈরি করব, যেটা কিন্তু আমাদের সর্দি কাশি জ্বর এগুলোর জন্য ভীষণই উপকারী। এখন সিজন চেঞ্জের একটা সময়, এই সময় কিন্তু বাচ্চা থেকে বড় সকলেই সর্দি কাশি জ্বর এগুলো এই সময় হয়ে থাকে। তো আমি আজকে একটা ঘরোয়া পদ্ধতিতে খুব উপকারী একটা চা তৈরি করব। তো চলুন দেখে নিই কী কী লাগবে। প্রথমেই আমার তুলসী পাতা লাগবে। তুলসী পাতাগুলোকে একটু ভালো করে ধুয়ে নিয়েছি। এবার একটা প্লেটে আমি এটা তুলে নিচ্ছি। সকালবেলায় এটা তোলা থাকলে একদম টাটকা রাখার জন্য একটু জলে ভিজিয়ে রাখলে কিন্তু তুলসী পাতাগুলো বেশ কিছুক্ষণ তাজা থাকবে। আমার এখানে প্রায় 10-12টা তুলসী পাতা রয়েছে। তার সঙ্গে আমার লাগবে গোলমরিচ দানা। গোলমরিচ কিন্তু সর্দি কাশির জন্য ভীষণ উপকারী একটা মশলা, এটা আমরা রান্নায় ব্যবহার করে থাকি। আর লাগছে এখানে আদা, 1 ইঞ্চি আদাকে আমি পাতলা করে স্লাইস করে নিয়েছি। এবার আমি এগুলোকে সমস্ত উপকরণগুলো যেগুলো দেখালাম সেগুলোকে থেতো করে নেব। এটা কিন্তু মিক্সিতে পেস্ট করবেন না, এইভাবে থেতো করবেন, তাতে করে এর রসটা থাকবে। সেই রসটা শুদ্ধ জলে এটাকে ফুটিয়ে নেব। এবার এই সমস্ত উপকরণগুলো মানে আদা, গোলমরিচ আর তুলসী পাতা এগুলোকে থেতো করে নিচ্ছি। থেতো হয়ে গেলে এবার একটা পাত্র বসিয়ে দিয়েছি। এখানে 2 কাপ পরিমাণ আমি জল ব্যবহার করব। 2 কাপ জল দিয়ে দিলাম। এটা খাবারের জল থাকে, সবসময় আমরা খাই, সেই পানীয় জলটা এর মধ্যে দিয়ে দিলাম। এবার এর মধ্যে থেতো করা উপকরণগুলো দিয়ে দিলাম। থেতো করা উপকরণগুলো দিয়ে এবার জলটাকে ভালো করে ফুটিয়ে নিতে হবে। এর মধ্যে দিয়ে দিলাম 4টে লবঙ্গ। লবঙ্গ শুকনো কাশির জন্য ভীষণ উপকারী। এবার আমি এখানে ছোট 2 টুকরো কাঁচা হলুদ নিয়ে নিয়েছি, খোসা ছাড়িয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে কাঁচা হলুদটাকেও থেতো করে নেব। জলটা একটু ফুটে উঠলে তারপরে কাঁচা হলুদটা দেব। জলটা ভালোভাবে ফুটে উঠেছে, এবার কাঁচা হলুদটা দিচ্ছি। জলটাকে ফুটিয়ে মনে রাখবেন হাফ করে নিতে হবে। প্রায় 15 মিনিট মতন আমি জলটা ফুটিয়ে নেব। দেখুন খুব সুন্দর কিন্তু একটা কালার তৈরি হয়েছে কাঁচা হলুদ দেওয়ার জন্য। তাছাড়া লবঙ্গ রয়েছে, তুলসী পাতা রয়েছে, সমস্ত কিছু ফুটে খুব সুন্দর একটা কালার তৈরি হবে। এটা কিন্তু শরীরের জন্য ভীষণ উপকারী। শুধু সর্দি কাশি নয়, ব্লাড সুগার তারপরে কোলেস্টেরল নিয়ন্ত্রণেও কিন্তু এই ড্রিঙ্কটা ভীষণই উপকারী এবং আমাদের ইমিউনিটি বুস্ট করবে। এবার আমি এটাকে ছেঁকে নিয়েছি। এটা 1 কাপ পরিমাণ হয়েছিল প্রায়, সেটাকে দেখিয়ে দিলাম 1 কাপ মতন। এবার ছাঁকনি দিয়ে এটাকে ভালো করে ছেঁকে নিয়েছি। এবার এর মধ্যে আমি যেটা মেশাবো সেটা হচ্ছে 1 চামচ মধু। যাদের ব্লাড সুগার আছে তারা মধুটা ব্যবহার করবেন না, মধু ছাড়াই এটা সেবন বা পান করবে। আমি মধুটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। চাইলে এর মধ্যে 1 চামচ লেবুর রসও অ্যাড করে নিতে পারেন, এতে করে এটা আরও বেশি টেস্টি হবে। তৈরি হয়ে গেছে একদম।